রবি আর আপনি প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, বাড়ির সবাই ভালো আছে। দুর্ভাগ্যবশত সৌভাগ্যবশত আমাকে এখানে প্রথমে দিয়ে দেওয়া হলো, খুব একটা প্রথমে দিকে থাকার অভ্যেস আমার নেই, ঠিক আছে, ট্রাই করব। কয়েকটা কথা যেটা বলা দরকার আমি বলতে চাই, সেটা হচ্ছে এই নবমীতে অর্থাৎ 18 তারিখে আমাদের মধ্য থেকে চলে গেছে বা আমাদের ছেড়ে চলে গেছে নবীন বচ্চু সাহেব, বাংলাদেশের একজন অন্যতম শিল্পী। শুধু বাংলাদেশ কেন, গোটা বিশ্বে ওনার নাম জানতে সবাই চেনে, এক কাকে চেনে, 6 তারের জাদুকর অর্থাৎ গিটার উনি ভালো বাজাতেন, তো তার জন্য তাকে 6 তারের জাদুকরও বলা হয়। তো কোইনসিডেন্টলি বা ইনসিডেন্টলি আমি ওনার প্রথম অনুষ্ঠান দেখেছিলাম, মেলার মেয়ে প্রথম অনুষ্ঠান দেখেছিলাম এই দিকটাতে 2007-08 সালে কেবিএল এর তরফ থেকে হয়েছিল, এলআরবি ফসিলস ক্যাকটাস এরা সব ছিল, এই দিকটাতে হয়েছিল অনুষ্ঠানটা। খুবই দুর্ভাগ্যের কথা যে 10 বছর পরে তাকে এখান থেকে এরকম ভাবে শ্রদ্ধা জানাতে হবে এইটা আমি ভাবিনি, ঠিক আছে। তো যাই হোক, প্রথম গানটা আমি যেটা করবো, আমি দুটো গান করবো, দুটি বাংলা গান করবো, যেহেতু আমি বাংলা গান বেশি শুনি। তো প্রথম গানটা যেটা করবো সেটা এলআরবি এবং আয়ুব বাচ্চুকে শ্রদ্ধা জানিয়ে, এবং তারপরেটা যেটা করছি সেটা আশা করছি আপনাদের সবাই জানেন, কমার্শিয়াল সং, কমার্শিয়াল বাংলা সিনেমার সং। যদিও কমার্শিয়াল হিন্দি সিনেমার খুব একটা গান আমার ভালো লাগে না, স্টিল এটা আমার ভালো লেগেছে। রেডি তো সবাই, চলো শুরু করা যাক। তবে গানটা আমার কোনো জায়গা থেকে মনে হয়েছে গানটা আমারই সম্বন্ধে বলা হয়েছে, তো সেই জন্য আমি গানটা বেছে নিয়েছি। ওকে, গানটার উপর হাসতে দেখো গাইতে দেখো অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, হাসতে দেখো গাইতে দেখো অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো ছিল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ ছিল না, এই বোঝে না কেউ ছিল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ ছিল না, এই আমাকে। থ্যাংক ইউ। এই গানটার জন্য আমি একটু ক্রেডিট বা অনেকটাই ক্রেডিট আমি অমৃতকে দেবো, কারণ ও আমাকে অনেক সাহস জুগিয়েছে এই গানটা এখানে করার জন্য। আচ্ছা, এরপরের গানটা একটু আমি ক্ষমা প্রার্থী, মার্জনা করবেন আমাকে, কারণ আমি নিজে খুব একটা দেখে গান করার পক্ষপাতিত্ব নই, পক্ষে নই, কারণ তাতে ঠিক ফিলটা আসে না। এটা আমার স্মৃতিশক্তির ওপর খুব একটা ভরসা নেই, কারণ এটা আমাকে দেখেই করতে হবে। আশা করছি গানটা সবাই জানবেন, যদি যা মানে জানেন একটু যদি নিজের মনেই না ভালো লাগবে। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসবে ভাসো তার জীবনে ঝরনা, তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসবে ভাসো তার জীবনে ঝরনা, তোমার কথার শব্দ দূষণ তোমার গলার সমান, আমার দরজায় ফিল দিয়েছে আমার দারুণ জ্বর, তুমি অন্য কারুর সঙ্গে বেদুর, তুমি অন্য কারুর সঙ্গে বেদুর, তোমার নূপুর মুখোমুখি আমার সৈন্য বাঁচার লড়াই, আমার মন্ত্রী ভোমা গেছে একটা চালের ভুল কোথায় দাঁড়াই, কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চাই, নিজের মুখে রায় রাদ লাগছে অসহায়, ভূমি অন্য কারো ছন্দে বেঁধে, তুমি অন্য কারুর ছন্দে বেঁধোগান, তুমি যাকে ভালোবাসো
সন্তানের ঘরে বাসবে থাকো তার জীবনে ছাওয়া। তোমার কথার শব্দ দূষণ তোমার গলার সময়, আমার দরজায় ফিরে দিয়েছে আমার দারুণ জয়। তুমি অন্ধকার সঙ্গে বেঁধো, তুমি অন্ধকার সঙ্গে বেঁধো ঘর, বুকের ভেতর ফুটছে যেন মাছের কানে তোরলা এত নরম, শাড়ির সুতো বুনছে যেন সেই লালের পঙ্কাল বিপদ কর। কথার ওপর কেবল কথার সিলিং ছুঁতে চায় কত বড়।